আইছি একটা ব্রিজের মধ্যে। ব্রিজটা তো অনেকবার বা আপনারা যদি সঙ্গে থাকুন তাহলে। আর এখান থেকে আমজুরঘাট এলো অনলি মাত্র 3 কিলোমিটার। আপনারা এখান থেকে দেখতে পারেন অনেক আর কি সুন্দর লাগে দেখতে। এর জমির মধ্যে মধ্যে রাস্তাটা গেছে। এই জন্য আপনারা এখন যে রাস্তাটা দেখতে পাবেন আমরা। হ্যালো বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আপনার সঙ্গে নিয়ে আইছি আমি আরেকটা ভিডিও। আর আজকে ভিডিওটা হইব আমার সোনাই টু গাছতলা। আর আজকের ভিডিওর মধ্যে ধামাকা হইব, কিন্তু সঙ্গে থাকবা আপনারা সবাই। আর কীরকম হয় আমার কমেন্টও অবশ্যই জানাইবা। আর আজকের রাইডটা আমি আরম্ভ করিতে। তো হাই হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল আরশাদ ব্লগ। আজকে আপনার সাথে রয়েছে ফ্রেন্ডস, আর আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল আরশাদ ব্লগ। তো আজকে ব্লগ অ্যান্ড রাইডের ভিডিওটা আরম্ভ করি। আর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কীরকম হয় কমেন্টও অবশ্যই জানাইবা। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া বেল আইকন অন করে রেখে দিবা, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাইতে পারি। তো যাই হোক, আজকে ভিডিওর সঙ্গে তখন এত তখন আমরা ডাইরেক্ট সুযোগ যেটা মেন রাস্তা আছে, মেন রাস্তা হয়ে যাওয়ার চেষ্টা করি। আর বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আপনার সঙ্গে নিয়ে আসি নতুন একটা রাইডের ভিডিও। তো আজকে রাইডের ভিডিওর সঙ্গে থাকবা, দেখতে থাকবা। অবশ্যই আজকে রাইডের ভিডিওটা আপনারা খুব ভালো লাগবো। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকন অন করে রাখে দিবা। তো অবশ্যই আপনারা কাছে নোটিফিকেশন দেব আমি নতুন নতুন ভিডিও আপলোড করার পরে। তো আজকের রাইডটা আমার সোনাই থেকে আমার রাইডটা স্টার্টিং হয়েছে। আর আজকের রাইডের সঙ্গে থাকবা, আর অবশ্যই দেখতে থাকবা। আর খুবই মজাদার হইব আজকের রাইডটা। সঙ্গে থাকলে আপনারা অনেক কিছু মিস করতে পারবা যদি রাইডের সঙ্গে থাকুন না। আর অনেক কিছু দেখার আছে, অনেক কিছু আর কি আপনারা দেখতেও পারবা আপনারা যদি সঙ্গে থাকুন তাহলে। আর এখান থেকে আমজুরঘাট এলো অনলি মাত্র 3 কিলোমিটার আমজুরঘাট। তো আজকে আমি এখন ফাইনালি আপনার দেখতে কীরকম লাগে, একটা অসাধারণ একটা দৃশ্যের মধ্যে আছি। মানে রাস্তার থেকে একটু নিচে আছে, এই জলাশয় একটু নিচে আছে আর কি, যে জমিনটা রাস্তার থেকে একটু নিচে আছে জমিনটা। আর জমিনের মধ্যে বৃষ্টি পড়ার লাগে একটু সবুজ গাছ দেখতে আর কি একটু অসাধারণ দেখা যায়। ভাই আমার একটু সাইড দিলাও। দেখতে পাওয়া যায় জমির মধ্যে কী কী আছে, একদম বেড়া ছাগল আছে, বক আছে, তারপরে গরু আছে, মহিষ আছে, মানে আছে সিস্টেম দিয়ে আর কি, কোনো কিছুর অভাব নাই, সব কিছু দেখতে পারবা। সব কিছু এখানে আছে, খুব একটা মজা লাগে আগে দেখতে। একটা গ্রামের যে দৃশ্য আছে এই দৃশ্যটা দেখা যায় এই এরিয়ার মধ্যে, খুব মজাদার লাগে। আমরা এখন আইসি একটা ব্রিজের মধ্যে, ব্রিজটা তো অনেক দিন হচ্ছে, এটা ব্রিজের মধ্যে মনে কাজ করা হন না, দেখতে একটু অন্যরকম দেখা যায়। আপনারা এখান থেকে দেখতে পারেন অনেক
আর কি সুন্দর লাগে দেখতে। এর জমির মধ্যে ইয়ে রাস্তাটা গেছে। এই যে আপনারা এখন যে রাস্তাটা দেখতে পাবেন আমরা আপনার ওই পাশে যেটা রাস্তা দেখতে পাবেন এই রাস্তা হইলে আপনারা মধ্যনগর প্রতিদরম আমরা ঘাট এইরকম জায়গাতে আর কি আপনারা এই রাস্তা হয়ে যেতে পারবা। তো অবশ্যই আপনারা সঙ্গে শেয়ার করবো এই রাস্তার ভিডিও নিয়ে। তো কে দেখতে চান আমার কমেন্টে অবশ্যই জানাইবা। তো আমি এখন আসি ফাইনালি গাছতলা। আর আমি আজকের ব্লগ অ্যান্ড রাইডের ভিডিওটা আমিও গাছতলার মধ্যে শেষ করবো। আর নেক্সট পার্টের ব্লগ নিয়ে আবারও আপনার সামনে আমি এখানে রাস্তা একটু খারাপ আছে এর লাগিন আমি ওখানে স্টপ করে দিই। এই দেখতে পাররা এই গাড়িটা কিন্তু মতিনগর আমরা ঘাট এই মতিনগরের যে রাস্তা আছে এই রাস্তা পাই যান। তো আজকে আমার রাইডটা ওখানে শেষ করবো। আর নেক্সট পার্টের ব্লগ অ্যান্ড রাইডের ভিডিও নিয়ে আবারও আপনার সামনে আনবো। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। আর নেক্সট পার্টের ভিডিওর একটু ওয়েট